হঠাৎই বেজে ওঠে ফায়ার অ্যালার্ম। তার জেরে আতঙ্কে ওয়ার্ড থেকে বেরিয়ে পড়ল রোগীরা। ঘটনাটি ঘটেছে কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিন সকাল থেকেই 3বার এই অ্যালার্ম বেজে ওঠে। তার জেরেই আতঙ্ক বেড়ে যায় বেড়ার দিকে। তবে এটি কোনো যান্ত্রিক গোলযোগে বেজে ওঠে বলে দাবি হাসপাতাল সুপারের। তবে এই বিষয়ে এক রোগী রাজকুমার সাহা জানান, কয়েকক্ষণ পর পর বেজে উঠছে ফায়ার অ্যালার্ম, ফলে আতঙ্কিত হয়ে পড়ছেন তারা। হয়তো কোনো জায়গায় আগুন ধরে যায়নি তো আশঙ্কা তাদের। কি বেজেছে? হ্যাঁ এলাম ভোরবেলা ঘুমোচ্ছি, তখন দেখছি মাঝে মাঝে বেরোচ্ছে, ভয় লাগছে। কিরম হলো বেশি বাজছে। কালকে থেকে আছি, আজকে মানে 5-6বার বাজা হয়ে গেছে, 5-7 মিনিট আগেও বাজবে। মানে কতবার বেজেছে? 5-7 বার তো হয়ে গেল ভোরবেলা থেকে, ভোর 5টা থেকে। ভোর 5টা থেকে এখন পর্যন্ত 5-7 বার বেজেছে। হ্যাঁ এলাম এতে কি তোমাদের ভয় করছে যে ভয় তো লাগছে, মাঝে মাঝে কিরম আতঙ্ক মতো একটা ফেলাম, তো কি যে কোনো জায়গায় আগুন ধরে গেছে হয়তো, এই জন্য ভয় লাগছে। কিছুই নাই। তবে এই বিষয়ে রোগীর এক আত্মীয় দুর্গা রুইদাস জানান, সকালে একবার বেজেছে, হ্যাঁ সকালে আর সকালে একবার বেজেছিল, তারপরে একবার বাজিল, খানিক্ষণ বাজি হ্যাঁ খানিক্ষণ বাজলো, আমরা বসছিলাম শুনতে পাচ্ছি। এই আমাদের মেয়েরা বলছে কি বাজছে, আমি কি জানি কি বাজছে, বলতে পারছি না কি বাজছে। কেন বাজছে কি জানতে পারলে? আমরা সব জানি, সব বাজছে এইটাই শুনতে পাচ্ছি। কবার বেজেছিল? 2বার। তবে ঘটনার পরই দ্রুত কারিগরি ডেকে সমস্যা মেটায় হাসপাতাল কর্তৃপক্ষ। কালনা থেকে ব্যুরো রিপোর্ট, পাবলিক টাইমস।